ভারী বর্ষণ এবং পাহাড়ি ঢলের কারণে সিলেট, সুনামগঞ্জ সহ দেশের 11 জেলায় বন্যা দেখা দিয়েছে। বিশেষ করে সিলেট এবং সুনামগঞ্জে বন্যায় পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করেছে, যার কারণে লাখ লাখ মানুষ বর্তমানে পানিবন্দী হয়ে দুর্বিষহ দিন পার করছেন। বাসস্থান ত্যাগ করে হাজারো মানুষ আশ্রয় কেন্দ্রে গেছেন। অনেকে আবার সেই সুযোগও পাননি, নিজের বাড়িতে বা কোনো উঁচু জায়গায় কোনো রকম আশ্রয়ের ব্যবস্থা করেছে। এই সংকট মোকাবেলায় সরকার থেকে নানা ব্যবস্থা গ্রহণ করা হলেও এখনও খাবারের সংকটে আছেন অনেক বানভাসী মানুষ। বিভিন্ন সংস্থা এবং সরকারি উদ্যোগে খাবার সরবরাহ করা হচ্ছে, থেমে নেই বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠানও। সকলেই স্ব উদ্যোগে এই বন্যা কবলিত মানুষের সাহায্যের জন্য এগিয়ে আসছে। তারই ধারাবাহিকতায় বন্যার্থদের জন্য কয়েক টন খাবারের ব্যবস্থা করেছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। এরই মধ্যে সেনাবাহিনীর কাছে বানভাসী মানুষের জন্য কয়েক টন খাবার তুলে দিয়েছে তারা। এই ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান শেখ আহমদুল্লাহ এক ফেসবুক স্ট্যাটাসে বিষয়টি নিশ্চিত করে জানান, আলহামদুলিল্লাহ, আজ 1 টন শিশু খাদ্য, গুঁড়ো দুধ, 20 টন খেজুর, 10 টন চিরা, 2.5 টন চিনি এবং 10,000 পিস মোমবাতি প্যাকেট করা হয়েছে। সেই সাথে আছে 4,000 বোতল মিনারেল ওয়াটার, প্রতিটি 5 লিটার করে। এদিকে গাইবান্ধার মন্ডল ফ্লাইওভার মিলে চাল ভাজা, ভুট্টা, গম ভাজা এবং সোলার সংমিশ্রণে তৈরি হচ্ছে 5 টন ছাতু। আর ইতিমধ্যে আমাদের 10 টন খেজুর, 10 টন চিরা এবং 10,000 লিটার মিনারেল ওয়াটার এবং মেডিকেল ক্যাম্পের জন্য বিভিন্ন পদের 18,000 পিস ঔষধ সিলেটে পৌঁছে গিয়েছে। চিরা এবং খেজুর 2 কেজি করে প্যাকেট করা হয়েছে। এগুলো সেনাবাহিনীর সহযোগিতায় দুর্গম এলাকায় বিতরণ করা হচ্ছে। আগামীকাল থেকে আরো ব্যাপকভাবে চাল, ডাল, আলু, তেল ইত্যাদি প্যাকেট করা হবে ইনশাআল্লাহ। সেই সাথে গরুর খাদ্য হিসেবে 1 ট্রাক ভুসি অর্ডার করা হয়েছে। এগুলো সেনাবাহিনীর পাশাপাশি আমরা নিজেরাও বিতরণ করব ইনশাআল্লাহ। মহান আল্লাহ আমাদের প্রচেষ্টা এবং আমাদের দান কবুল করুন, কষ্টে থাকা মানুষের কষ্ট দূর করে দিন। উল্লেখ্য, আস-সুন্নাহ ফাউন্ডেশন শিক্ষা, সেবা এবং দাওয়াতের 3 বিভাগেই কাজ করছে তারা। সারা দেশের ধর্ম বর্ণ নির্বিশেষে অসচ্ছল দরিদ্র নারী পুরুষকে স্বনির্ভর করতে কাজ করে যাচ্ছে প্রতিষ্ঠানটি। আস-সুন্নাহ ফাউন্ডেশন প্রতি ঈদে অসহায় শিশুদের নতুন জামা কাপড় দেওয়ার পাশাপাশি বন্যা, নদী ভাঙ্গন বা প্রাকৃতিক নানা দুর্যোগ দুর্ঘটনায় ত্রাণ বিতরণ করে থাকে। গত কোরবানির ঈদে দরিদ্র অঞ্চলগুলোতে 1.5 কোটি টাকার বেশি কোরবানির পশুর গোশত বিতরণ করেছে তারা। অনাথ এবং দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান সহ মাদ্রাসাতুস সুন্নাহ নামের একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠানও গড়ে তুলেছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। আস-সুন্নাহ ফাউন্ডেশনের এমন বহুমুখী সেবার মাধ্যমে জনগণ উপকৃত হচ্ছেন।